আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও প্লে করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করেছে আজকের ভিডিও। তো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার হাতে ক্যাট 6 তার, আর হাতে আমার ক্লিম্পিং মেশিন। তো এই ক্যাট 6 তারে যে RJ45 যে কানেক্টরগুলি লাগানো হয়, এই যে মাথায়, এই যে মাথায় RJ45 যে কেবলগুলি কানেক্টরগুলি লাগানো হয়, তো সেই কানেক্টরগুলি কিভাবে লাগাতে হয় আজকে আপনাদেরকে সেই কানেক্টর লাগানো শেখাবো। তো এর আগে আরেকটি কথা বলি, এই যে ক্যাট 6 যে কেবলগুলি আছে, এই কেবলগুলি অনেক সময় ছিঁড়ে যায়। তো মাঝখান থেকে ছিঁড়ে যায়, হয়তো বা 20 মিটার বা 50 মিটার পর আমরা ক্যাট 6 দিয়ে লাইন টেনে থাকি, বা বাসার এক রুম থেকে আরেক রুমে যে লাইনগুলি আমরা এই ক্যাট 6 তারের মাধ্যমে টেনে থাকি, তো এই তারগুলো অনেক সময় দেখা যায় কি ছিঁড়ে যায়। তো 20 মিটার তার দেখা গেল হয়তো বা 5-6 মিটার পর বা 7 মিটার পর ফট করে তারটি আমার ছিঁড়ে গেল। তো এই তারগুলি কিভাবে জয়েন করে আবার চালানো হয়, তো এই জয়েন কিভাবে করতে হয়, তো সেই বিষয়ে আমার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমি এই ভিডিওটি আমার ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেওয়া আছে, এবং আমার কমেন্ট সেকশনে পিন করে লিঙ্কটি দেওয়া আছে। আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন যে ক্যাট 6 তার কীভাবে জয়েন করা যায়, জোড়া দেওয়া যায় সেই ক্যাট 6 কেবলগুলি। তো আজকে আমরা সেই বিষয়টি দেখাবো না, আজকে দেখাবো যে দেখতে পাচ্ছেন আমার হাতে RJ45 কানেক্টর পিন। তো এই কানেক্টর পিনগুলি আমরা কিভাবে লাগাতে হয়, কিভাবে কালার মিল করে লাগানো যায়। তো চলুন আমরা সেই বিষয়টি এখন শুরু করি। আমরা করব কি, প্রথমে এই মাথাটি সুন্দরভাবে কেটে নেব। এখানে দেখতে পাচ্ছেন একটি কাটার দেওয়া আছে, আমরা এখানে সাহায্যে আমরা সুন্দরভাবেই মাথাগুলি সমান করে কেটে নেব। কেটে নেওয়ার পর এ পাশে দেখতে পাচ্ছেন আমার একটি কাটার আছে, এই যে এই পাশটায় আমরা এটাকে এ পর্যন্ত ঢুকে দেব। দেওয়ার পর আস্তে করে চাপ দিয়ে এটাকে একটি পেঁয়াজ দেব। দেওয়ার পর উপরে থেকে সুন্দরভাবে এর কপারটি আছে, এই কপারটি আমাদের কেটে যাবে। কেটে যাওয়ার পর আমরা ভেতর থেকে আমরা এই তারগুলোকে বের করে নেব। বের করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই পাশে মাঝখানে একটি প্লাস্টিক দেওয়া আছে, তো প্লাস্টিকটিও আমরা এভাবে এখান থেকে কেটে ফেলে দেব। এভাবে কিন্তু আপনারা নিজেরাই সুন্দরভাবে এই কাজগুলি করতে পারবেন। তো এরপর যেটি করতে হবে সেটি হলো, এখানে দেখতে পাচ্ছেন দুইটি করে তার একসঙ্গে পেঁচ দেওয়া আছে। আমরা প্রথমে এই পেঁচগুলোকে আলাদা করে নেব, সবগুলো তার এভাবে আলাদা করে নেব এবং টেনে টেনে একবারে স্ট্রেট সোজা করে নেব। কারণ বাঁকা থাকলে আমার ওই কেবলের ভেতরে বা ওই কানেক্টরের ভেতরে ঢুকাতে আমার সমস্যা হবে। সেই কারণে সবাই করবে কি, আমরা এই কানেক্টর মানে এই পেঁচগুলো কি সুন্দরভাবে সরিয়ে নিয়ে এটাকে টেনে টেনে একদম স্ট্রেট সোজা করে নেব। তো এই তারগুলি অনেকেই বলে যে ভাই কালার তো আমি মিলাতে পারি না, যে কালার না মিলিয়ে যদি আমরা কানেকশন দিই সেক্ষেত্রে কি আমাদের কাজ হবে কি না। হ্যাঁ, সেক্ষেত্রেও কাজ হবে, সেটি একটা প্রসেসে কাজ করতে হবে। সেটি হলো যে আপনি এক পাশে যে কালার যেভাবে লাগাবেন অপর প্রান্ত ঠিক একইভাবে আপনাদেরকে লাগাইতে হবে। অপর প্রান্তে যে কালারটি আপনি লাগাবেন দুই প্রান্তে একই সিস্টেমে, হয়তোবা এক প্রান্তে দিলেন আপনি কমলা প্রথমে, তারপরে কমলা সাদা, এরপর দিলেন আপনি সবুজ, এরপর দিলেন সবুজ সাদা। এই ধরনের যদি এই সিস্টেমে আপনারা দেন, তাহলে পরবর্তী যে মাথাটি লাগাবেন সেই মাথাতেও এই একই প্রসেসে লাগাইতে হবে। সেক্ষেত্রে কালার মিল না করে লাগাইলেও আপনার কাজটি হবে। তা আমরা প্রথমে করব কি, দেখতে পাচ্ছেন এখানে কমলা এবং সাদা, এটি হলো কালার কোডের প্রথম কালার, কমলা এবং সাদা। এরপরে নেব আমরা কমলা। তো এই দুইটি তার পাশাপাশি আমরা এইভাবে নেব, কমলা এবং সাদা, তারপর কমলা নেব,
এরপর নেব আমরা সবুজ এবং সাদা। দেখতে পাচ্ছেন এখানে সবুজ এবং সাদা যে তারটি আছে সেই তারটি আমরা এর পাশে নেব। এটি হলো কালার, যেভাবে আমরা কালার মিলিয়ে লাগাই এটি সিস্টেম, এই সিস্টেমে নেব। তো এরপরে এখন নেব আমরা হলো যে ব্লু কালার যেটি আছে একদম ব্লু, সেই ব্লু কালারটি আমরা এখানে নিয়ে নেব। এরপর ব্লু যে সাদা তারটি আছে সেই ব্লু সাদা এখানে নেব। ব্লু সাদা নেওয়ার পর এরপরে আমরা বাকি যে একদম সবুজ যে তারটি থাকলো আমরা সেই সবুজ তারটি এখানে নিয়ে নেব। নেওয়ার পর এরপরে আমরা লাস্টের যে কালারটি দেব সেটি হলো বাদামি এবং বাদামি সাদা। এইবার আমরা বাদামি সাদাটি দিয়ে দিলাম। এবার বাদামি কালারটি আমরা এখানে মিলিয়ে নিলাম। এটি হলো কালার মিলানোর প্রসেস। আপনারা যদি এভাবে না মিলাতে পারেন বা কালার কোনটার পরে কোনটা সেটি যদি না পারেন, আপনার এই পাশে যে কালারের পর যে কালার লাগাবেন পরবর্তী মাথাতেও ওই একই প্রসেসে লাগাইতে হবে, তাহলে আপনাদের কাজটি হবে। সেক্ষেত্রে কালার মিল না হলেও চলবে। তো এই ছিল বিষয়, আপনাদেরকে দেখাই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। তো এটি একদম শক্ত করে এভাবে ধরবেন, ধরে সোজা করে টেনে টেনে সোজা করে নেবেন। নিয়ে আপনারা আগে কাটার দিয়ে আপনারা সুন্দরভাবে এটাকে এই প্রসেসে কেটে নেবেন। নিয়ে এখন হলো দেখতে পাচ্ছেন এখানে আমার যে কেবলটি আছে, যে দেখুন এটাকে বলা হয় RJ45 কানেক্টর। তো এটা যে দেখুন এই পাশে যে হুকটি আছে, এই হুকটি আমরা দেখতে পাচ্ছেন এই পাশের যে হুকটি আছে এই হুকটা আমরা নিচের দিকে রাখবো। নিচের দিকে রেখে এটা হলো সিধে, আপনারা যদি ঘুরিয়ে নেন তাহলে কিন্তু কাজ হবে, কিন্তু উল্টো হয়ে যাবে, ওটাকে সিধে বলে না। এই পাশে আমরা এভাবে নিয়ে ভেতরে আস্তে করে প্রবেশ করে দেব। এভাবে আমরা এর মাথা পর্যন্ত ঠেকিয়ে দেবো, কারণ এটা সাদা, এর ভেতরে এই মাথা পর্যন্ত এই তারের মাথাগুলো চলে আসবে। তো এটা আপনারা দেখতে পারবেন এই পাশ থেকে যে সবগুলো মাথা পর্যন্ত আসছে কিনা। যতক্ষণে না আসবে আপনারা করবেন কি এইভাবে জোরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে মাথা পর্যন্ত যখন চলে আসবে এরপর করবেন কি আপনারা যে এই যেখানে পয়েন্ট আছে এই পয়েন্টের ভেতরে এটাকে সুন্দরভাবে এভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পর এটাকে জোরে চাপ দিতে হবে। এভাবে জোরে চাপ দিয়ে নেবেন। চাপ দেওয়া নেওয়ার ফলে এই জিনিসটি এখানে কানেক্ট হয়ে গেল। এটা কিন্তু আর টানলেও খুলবে না। তো এটা ছিল প্রসেস। এরপর আমরা করব কি, পরবর্তী যে মাথাটি আছে আমরা এই মাথাটিও এই একই প্রসেসে লাগাবো। তো এই প্রসেস যেহেতু একটা লাগানো দেখালাম, ওই সেম প্রসেসে লাগাবো। তো এটা দেখানোর প্রয়োজন মনে করছি না, আমি স্কিপ করে আমি পরবর্তী যে কাজটি আছে আর কালার কাজ কিভাবে ঠিক হলো কি না সেটা আপনাদেরকে দেখাবো। মেশিনটা টেস্টার মেশিন দিয়ে আমরা টেস্ট করব। তো এটাকেও এভাবে সুন্দরভাবে কেটে নেব। এভাবে কেটে নিলাম। আমরা দ্বিতীয় কানেক্টরটিও এভাবে সুন্দরভাবে এর ভেতরে প্রবেশ করিয়ে দেব। এভাবে ঢুকিয়ে দিলাম, দিয়ে আবারও সেম প্রসেসে আমরা এটাকে চাপ দিয়ে দেব। এইভাবে চাপ দিলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটি মাথা এখানে লাগান সম্পূর্ণ হয়ে গেল। তো এই দুইটি মাথা আমার ঠিকঠাক কাজ করে কিনা সে বিষয়টি আপনাদেরকে দেখাই। আর এই তার ছিঁড়ে গেলে কিভাবে জয়েন দিতে হয় সে বিষয়টিও আপনাদেরকে দেখাবো। সেই বিষয়টি আপনাদেরকে করে দেখিয়েছি। সেই ভিডিওটি আপনারা ডিসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া আছে ওই ভিডিও, ওখান থেকে আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারবেন
এবং কমেন্ট সেকশনে দেওয়া আছে, কিংবা আই বাটনে দেখতে পাচ্ছেন, আই কার্ডে এখানে ওই ভিডিওর লিঙ্কটি দেখা যাচ্ছে, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন। তো আমরা 90 দিলাম, দেখুন আমরা স্লো মোশনে দেখি 1 2 3 4 5 6 7 এবং 8 দেখতে পাচ্ছেন। এখানে আমার কিন্তু সবগুলো লাইন ঠিকঠাক কাজ করছে, কারণ এখানে 1 এর পর এখানেও 1 উঠতে হবে, 2 এর পর 2। যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু আমার এই কানেক্টরটি, এই তারটি আমার কাজ করবে না, কারণ উল্টাপাল্টা হয়ে গেলে কাজ করবে না, কারণ সঠিক থাকতে হবে। এটাই হলো টেস্টারের কাজ। তো আমার এই কেবলটি এখন সম্পূর্ণ ওকে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। এ ধরনের ভিডিও তৈরি করতে গেলে অনেক কষ্ট করতে হয়, কারণ আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে আমার এই চ্যানেলটি তৈরি করা। যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।